নমস্কার, আমি সুকল্পা সেই অনন্য ধারার অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে হাজির। আর আমি জানি এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে হাজার হাজার বন্ধু ভীষণভাবে উপকৃত, এবং এই মুহূর্তে আমার যিনি নতুন বন্ধু টিভি টিউনিং করেছেন, তিনি আমার এই অনুষ্ঠান দেখছেন, তিনিও কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন এই অনুষ্ঠানের দ্বারা, সেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। একেবারে শারীরিক এবং মানসিক সব দিক দিয়ে কিন্তু চিয়ার আপ হয়ে উঠবেন। একটা ভীষণ রকম অসুখ যেটা আমাদের সকলকে ভীষণভাবে আক্রান্ত করেছে, সেটা হচ্ছে আমরা মুখে মুখে ফেরে মন খারাপ, ডিপ্রেশন। কেন, কিসের জন্য? যেখানে আমাদের কাছে দুজন ভীষণ প্রিয় মানুষ রয়েছেন যারা আমাদেরকে এখান থেকে বের করে আনছেন, এরকম হাজার হাজার মানুষকে কিন্তু এখান থেকে বের করে আনছেন, আগামী দিনেও আনবেন। সেটা শারীরিক হোক, মানসিক হোক এবং অ্যাস্ট্রোলজি দিক দিয়েই হোক না কেন। আমরা সবসময় জানি যে এনার্জি যদি আমাদের শরীরে না থাকে, আমাদের সব দিক দিয়ে, মানসিক দিক দিয়েও আমরা ভীষণভাবে অসুস্থ হব, শারীরিক দিক দিয়েও হব। এবং এই যে অ্যাস্ট্রোলজি নানান রকম আমরা শুনি, শনি সাড়ে সাতি, মাঙ্গলিক, তারপর সব থেকে বড় কথা বাস্তুদোষ, এই যে ব্যাপারগুলো এখান থেকেও কিন্তু আমরা বের করে আনতে পারবো আপনাদের, এবং আমরা বেরিয়ে আসতে পারবো একটা দুর্দান্ত কোর্সের মাধ্যমে। সেটা হচ্ছে কম্বাইন কোর্স রেইকির দ্বারা। এবং আপনারা বন্ধুরা যারা আমার নতুন বন্ধু, তারা হয়তো ব্যাপারটা জানেন না, কিন্তু যারা আমার দীর্ঘদিনের বন্ধু, অনেক পুরনো বন্ধু, তারা জানেন যে এই কম্বাইন কোর্সের মাধ্যমে আজকে কিন্তু আপনারা কতটা উপকৃত। তো আসুন বন্ধুরা, এই নিয়েই আবারও আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা সমৃদ্ধ হবেন, তার সাথে সাথে কিন্তু আমিও ভীষণভাবে সমৃদ্ধ হই। তবে এটা কিন্তু মনে করে নেব সবাই অনুষ্ঠান শুরু করার আগে, যে কম্বাইন কোর্স আমরা সকলে করব। পরিবারে একজন যদি আমরা এই কম্বাইন কোর্সটা, দুদিনের এই কোর্সটা করে নিতে পারি, তাহলে কিন্তু নিজে তো ভালো থাকবোই, পরিবারের সকলকেও ভালো রাখতে পারবো সমস্ত রকম দিক দিয়ে। তাহলে বন্ধুরা আমি আর কথা বলবো না, শুরু করতে চলেছি আপনাদের প্রিয় অনুষ্ঠান। ভালো থাকুন, ভালো রাখুন। ঠিক ধরেছেন, নেচার কিওর রেকি সেন্টারের এই মনোজ্ঞ অনুষ্ঠানটি শুরু করব। তার আগে স্বাগত জানাবো আমাদের সেই প্রিয় দুজন বন্ধু, আমাদের কাছের মানুষ। তারা আর কেউই নন, তারা হলেন রেকি মাস্টার এবং মাইন্ড ট্রেনার শ্রী অংশুমান ভট্টাচার্য, এবং রেকি মাস্টার এবং মাইন্ড ট্রেনার শ্রী বিশ্বজিৎ দাস। আসুন তাদেরকে আমরা স্বাগত জানাই আমাদের এই প্রিয় অনুষ্ঠানটিতে। নমস্কার তোমাদেরকে এবং শুভ শারদিয়া। নমস্কার দর্শক বন্ধু, নেচার কিওর রেকি সেন্টার থেকে আপনাদের সকলকে স্বাগত এবং শারদিয়ার অগ্রিম শুভেচ্ছা। একদম। নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ দাস, নেচার কিওর রেকি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত আর শারদিয়ার প্রচুর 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 শুভেচ্ছা। বিষয়টা এই যে তুমি বলে না যে এই কম্বাইন কোশ্চেন আজকে আমার খুব বলতে ইচ্ছে করছে, যেটা হচ্ছে রেইকি। অ্যাকচুয়ালি আমরা তো রেইকি শুধু শেখাই না, আমরা রেইকি, অ্যাঞ্জেল, ক্রিস্টালের অ্যাপ্লাই, ওয়াটার থেরাপি, মাইন্ড পাওয়ার টেকনিক সবকিছুকে মিলিয়ে যেটা নাম দিয়েছি আমরা সাবকনসিয়াস মাইন্ড পাওয়ার। একদম একদম। কারণ এই সমস্ত প্রসেসগুলোই কিন্তু আমাদের অবচেতন মনেরই কিন্তু সুপ্ত শক্তি, একেবারে একেবারে। তো সেই শক্তিগুলোকে জাগিয়েই কিন্তু এই কাজগুলো করা হয়। যেখানে এনার্জি, যেখানে কিছু মন্ত্র, গুপ্ত এবং সিদ্ধ মন্ত্র অ্যাপ্লাই করা হয়, এই সমস্ত অ্যাপ্লাই করে কিন্তু কাজটা করা হয়। কাজটা কে করবে? কাজটা আমরা করবো না, আমরা শেখাবো। হ্যাঁ, দুদিনের এই যে ক্লাসটা, যারা ক্লাস করতে আসবে তাদেরকে আমরা শিখিয়ে দিই, একদম অ্যাপ্লাই তারাই করবে। আচ্ছা, কারণ মানুষ সবসময় ভাবে কি হতো যে আমার হয়ে অমুকজন, আমার হয়ে তমুকজন কাজটা করে দেবে। এটা খুব বাজে, সত্যি কথা। কারণ যে কোনো মহাপুরুষকে ফলো করলে তুমি দেখবে, স্বামী বিবেকানন্দ শুরু করে শ্রীরামকৃষ্ণ দেব থেকে শুরু করে, তারা প্রত্যেকে বলেছে যে মানুষের মধ্যে কিন্তু অনন্ত শক্তি লুকিয়ে আছে। ঠিক কথা, ঠিক কথা। তো আপনি দর্শক বন্ধু পারেন যে আপনার মধ্যে সেই শক্তিকে জাগ্রত করে সেই শক্তির দ্বারা নিজের এবং অন্যের সকল প্রকার শারীরিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক সব প্রকার প্রবলেমকে সলভ করতে। অসাধারণ। তার জন্য কি করতে হবে? এই দুদিনের কম্বাইন ক্লাসটা করতে হবে, আর পার ডে শুধুমাত্র 30 থেকে 40 মিনিট এটা শুধু একটু অ্যাপ্লাই করতে হবে, আর কিচ্ছু নয়। সারা দিনে 30 থেকে 40 মিনিট অ্যাপ্লাই, একদম। এর মাধ্যমে কি হতে পারে? ফিজিক্যাল যে কোনো ডিজিজ, মেন্টাল যে কোনো ডিজিজ, অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সমস্যা, যার জন্য জ্যোতিষ তান্ত্রিক কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছেন আপনারা, সবকিছু ঠিক হবে। সবকিছু ঠিক হয়ে যাবে। শারীরিক কি হতে পারে? মাথা চুল থেকে পায়ের নখ। বিশ্বজিৎ কিছু উদাহরণ তুমি বলো, যেগুলো আমরা প্রচুর পরিমাণে এর আগে আমরা নিজেরা গেছিলাম হিলার হিসেবে হিল করেছি। যেমন সুগার, হ্যাঁ এরকম আছে, এখন তো প্রত্যেকটা ঘরে ঘরে সুগার। একদম। সুগার দীর্ঘদিন সুগার থাকতে থাকতে কি হচ্ছে, নানা রকম সমস্যা, হার্টের সমস্যা হয়ে যাচ্ছে, কিডনির সমস্যা হয়ে যাচ্ছে। এরকম সুগার থেকে ইনসুলিন ক্ষমতা যেটা কমে আসছে, সেটা তো উৎপন্ন হচ্ছে না, বাইরে থেকে ইনসুলিন ইনজেক্ট করতে হচ্ছে। তখন কিন্তু আমরা যখন এই ট্রিটমেন্টটা করেছি, আমরা ও আর আমি প্রচুর ট্রিটমেন্ট করেছি, সেই ট্রিটমেন্টে ইনসুলিন অটোমেটিক কিন্তু ইনসুলিন আস্তে আস্তে সেখানে কিন্তু শরীরে উৎপন্ন হতে শুরু করে, তাহলে আর ইনসুলিনটা বাইরে থেকে লাগছে না। না, এরকম ক্ষেত্রে কিছু আছে কিডনির যাবতীয় সমস্যা, কিডনি ক্রিয়েটিনিন। আমি একটা করেছিলাম বড়নগরে প্রথম জীবনে, তার ক্রিয়েটিন চলে এসেছিল 8-এ। আরে বাপ রে,
এত পরিমাণে ডাক্তার পর্যন্ত অবাক হয়ে গেছে যে আমি 3 দিন করেছিলাম প্রথমে, ওখান থেকে নেমে এসেছিল কিন্তু 3-এ। আচ্ছা, তারপর ধীরে ধীরে 8 থেকে 3-এ, তাহলে 8 থেকে 3-এ মানে একবার যদি কিডনির ডিজিজটা হয় তাকে কিন্তু ডায়ালিসিস করতে হয়। হ্যাঁ, আর ডায়ালিসিস যদি কোনো মানুষ ঢুকে যায় সেখান থেকে বের করে আনা আর সম্ভব না। আর সেটা আমি শুনেছি প্রচুর খরচা ডায়ালিসিস। ডায়ালিসিস মানুষটাও আরো ধীরে ধীরেই মানে সে আরো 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 অসুস্থ হয় ডায়ালিসিস। তারপর কিছু আছে হার্টের সমস্যা, ব্লকেজ হয়ে গেছে, ব্লকেজ, হ্যাঁ, মানে 70% ব্লকেজ, সেখানে ডাক্তার বলছে 1 মাসের মধ্যে তাকে ওপেন হার্ট সার্জারি করতেই হবে। আমরা চ্যালেঞ্জ দিয়ে কিন্তু করেছিলাম, 3 মাসের মাথায় সে কিন্তু হেঁটে চলে বেরিয়েছে। আচ্ছা আচ্ছা, এইটা কি আর ডিসটেন্সে? এটা ডিসটেন্সে, ও আচ্ছা, এটা ডিসটেন্সে একদম মেদিনীপুরে থাকতো ভদ্রলোক, হ্যাঁ। আমাদের কিন্তু কোনোদিন চেহারা দেখেনি সে, আমাদের শুধু ছবি পাঠিয়েছে, ফোনে কথা। আচ্ছা, আমার একটু জানতে ইচ্ছা করছে আপনারা কোন চেম্বারে বসে এটা করলেন ডিসটেন্সটা? উনি তো মেদিনীপুরে। আমরা বাড়িতে বাড়িতে। আর এমন এটা কি আমাদের বাড়িতে উত্তরপাড়া, হ্যাঁ উত্তরপাড়ায় বসে এটা হচ্ছে। আচ্ছা, এটা কতদিন সময় লেগেছিল বিষয়টা স্যার? 3 মাস। এবং এই টোটাল কাজটাই ডিসটেন্সে হলো, টোটাল ডিসটেন্স, যেখানে অ্যাঞ্জেলকে প্রয়োগ করে, যেটা বলছিলাম যে রেইকি হচ্ছে এটা বৌদ্ধিক তন্ত্র প্রক্রিয়া, অ্যাঞ্জেল হচ্ছে জিনতন্ত্র। এই বৌদ্ধিক তন্ত্র জিনতন্ত্রকে সমৃদ্ধভাবে আমরা প্রয়োগ করে কিছু মন্ত্র, কিছু গুপ্ত মন্ত্র, সেইগুলো তো বলছি আমরা যে সেইগুলোই আমরা শেখাচ্ছি দুদিনের ক্লাসে। আপনারা নিজেরা অ্যাপ্লাই করুন একদম। এবং কঠিন থেকে কঠিন রোগ যেগুলো ডক্টর বলে যে না সারবে না, মানে 100%। আমরা কি করছি, নানা রকম কোথায় যাচ্ছি, যেমন তোমার হচ্ছে মোটো নিউরো, ও যেমন অনেকগুলো কথা বললো, হার্টের কথা বললো, মোটো নিউরো হচ্ছে সমস্যাটা, ভয়ঙ্কর একটা মোটো নিউরো প্রবলেম, যেটা আমাদের আস্তে আস্তে শরীরের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলোতে যেখানে তারপরে অটিজম চাইলে তো কোনো রকম ট্রিটমেন্ট নেই, কিন্তু এতে আছে রেইকি অ্যাঞ্জেলের মাধ্যমে এই কম্বাইন্ড কোর্সটা। দুদিনের এই কম্বাইন্ড কোর্স শুধু কিন্তু রেইকি নয় দর্শক বন্ধু, রেইকি কিন্তু পাওয়ার অনেক কম। রেইকি ফার্স্ট ডিগ্রি যারা শেখাচ্ছে, যারা রেইকি ফার্স্ট ডিগ্রির জন্য পয়সা নেয়, আমরা কিন্তু ফ্রিতে শেখাই। রেইকি ফার্স্ট ডিগ্রি আমরা ফ্রিতে শেখাই, তার কারণ রেইকি ফার্স্ট ডিগ্রির জন্য পয়সা নেওয়া উচিত নয়, কারণ রেইকি ফার্স্ট ডিগ্রি প্রতিটা মানুষের শরীরেই আছে। আচ্ছা, কিন্তু সেটা নিয়ে অনেকে ব্যবসা শুরু করেছে। যে রেইকি ফার্স্ট ডিগ্রি দেখুন, আপনারা যেখানে যদি শিখে থাকেন বা না শিখে থাকেন, আপনারা হয়তো শুনতে পাবেন যে রেইকি ফার্স্ট ডিগ্রিতে 20% পাওয়ার থাকে। এই 20% পাওয়ারটা প্রত্যেকটা মানুষের শরীরেই থাকে, এমনিই রয়েছে। আর এই দুদিনের কম্বাইন্ড করলে কোর্সটাতে স্যার, তাহলে তো আমাদের অর্থনৈতিক সাশ্রয়ও হচ্ছে অনেকটা। ওটাই বলতে চাই যে ফার্স্ট ডিগ্রি, সেকেন্ড ডিগ্রি, অ্যাঞ্জেল, মাইন্ড পাওয়ার, এসব করে প্রত্যেকটা বারবারই তো আমাকে টাকা দিতে হচ্ছে। যে খরচাটা টোটাল এই যে যদি আলাদা করে করতে চায়, যে খরচাটা মানুষের লাগছে তার 1/4 কমে আমরা করাই এই দুদিনে। কিন্তু স্যার একটা প্রশ্ন তো আমার বন্ধুদের মনে আসতেই পারে যে দুদিনে এই সব সম্ভব? হ্যাঁ, যে দুদিনের কম্বাইন্ড কোর্সটা করার পর আমাদেরকে প্রত্যেকদিন 30 থেকে 40 মিনিট এটা অ্যাপ্লাই করতে হবে। তার কারণটা কি? এই যে এতক্ষণ ধরে বিশ্বজিৎ বলছিল না যে শারীরিক হার্টের নতুন দর্শকরা হয় যে বাবা এটা কি, তাতে ডক্টর লাগবে না, এখানে হয়ে যায় না। যুক্তিটা বুঝুন, লজিকটা বোঝার চেষ্টা করুন। এই যে হার্টের কথা বলছে, এই যে কিডনির কথা বলছে, এই যে প্যানক্রিয়াসের কথা বলছে, ইনসুলিন, এগুলো অ্যাকচুয়ালি কেন প্রবলেম হচ্ছে, কারণটা আমি বারবার কিন্তু বলি যে কারণটা কথা, এটার প্রবলেম হচ্ছে তাহলে এনার্জি মানে এই যে আমি হাতটা ওঠালাম, হাতটা নামালাম, কিসের দ্বারা? এনার্জি দ্বারা। এই যে কথা বলছি এনার্জি দ্বারা, এই যে চিন্তা করছি এনার্জি দ্বারা, একদম। এই যে এত আমরা মানে অ্যাগ্রেসিভ ভাবে কাজে আমরা লিপ্ত কেন? অনেকে মানুষ বলেন আমার না এনার্জি নেই, আমি একদম কোনো কাজ করতে পারছি না, ভালো লাগে না। তাহলে তার মানে হচ্ছে তার এনার্জি নেই। এই এনার্জি আছে বলেই কিন্তু বেঁচে আছে। এনার্জি ফ্লো যদি কারোর মধ্যে ঠিকঠাক মতো প্রবাহিত হয় তাহলে সুস্থ, আর এনার্জি না থাকলে কিন্তু মৃত। একদম একদম। তো আমাদের শরীরে যে অর্গানগুলোর কথা বিশ্বজিৎ বলছিল, যে হার্ট বা প্যানক্রিয়াস, যে গ্ল্যান্ডের কথা, প্যানক্রিয়াসের কথা বলছিল, এই অর্গান বা গ্ল্যান্ডগুলোতে যদি এনার্জি ঠিকমতো না থাকে তাহলে কিন্তু সে এনজাইম বা হরমোনটাকে সিক্রেশন করতে পারে না, একেবারেই না। প্যানক্রিয়াস কি করছে? এই ইনসুলিন হরমোনকে সিক্রেশন করছে। লিভার কি করছে? একরকম এনজাইমকে সিক্রেশন করছে। তো ওই এনার্জি যদি ভাইব্রেট ঠিকমতো না হয়, যদি ঠিকমতো এনার্জেটিক না হয় ওগুলো, তাহলে কিন্তু সেগুলো সিক্রেশন করতে পারবে না। আর হরমোন এনজাইম যদি সিক্রেশন করতে না পারে, যত গোলযোগে শুরু একেবারে। তার মানে এই দুদিনের কম্বাইন্ড কোর্সে আমার সমস্ত রকম আমাকে বুস্ট আপ করা হচ্ছে, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আমি এনার্জাইজ করা হচ্ছে আমারই শরীরের পাওয়ার দিয়ে। যেটা বুঝতে হবে, যেটা আমার প্রথম দিনে কিন্তু আমার এই দুটো হাত দিয়ে ফ্লো করবে, আমি টাচ করেও করতে পারি, আমি বুঝতে পারবো টাচ করছি, আমার দুটো হাত থেকে এনার্জি ফ্লো হচ্ছে, আমি বুঝতেই পারছি। এবং টাচ না করে শুধু মেন্টালি ওই মন্ত্র, ওই গুপ্ত মন্ত্র, সিদ্ধ মন্ত্রের দ্বারা মেন্টালি আমি সেখানে কিন্তু এনার্জি পাঠাতে পারছি। এবং শুধু নিজের নয়, আমি কিন্তু সেই গুপ্ত মন্ত্রের দ্বারা টাচ না করে অন্যকেও পাঠাতে পারছি। অন্যেরও প্যানক্রিয়াস, অন্যেরও হার্ট, অন্যেরও লিভার, অন্যেরও কিডনি এনার্জাইজ করা হচ্ছে। এটা হলো শারীরিক। মেন্টাল ডিপ্রেশন,
ডিমেনশিয়া, ভুলে যাওয়া যে ব্যাপারটা থাকে, ঠিক আছে, তারপরে হচ্ছে যে তার পার্সোনাল ডেভেলপমেন্ট হচ্ছে না, বাচ্চাদের আইকিউ লেভেল ঠিক নেই, তো সেগুলো তো এনার্জি, অবশ্যই সেগুলো তো মেন্টাল ভাইব্রেশন ঠিকমতো হচ্ছে না, এনার্জি আসছে না, তো সেগুলোকেও তুমি অ্যাপ্লাই করতে পারো, যেমন নিজের পারি পাশাপাশি কিন্তু অন্যেরও করতে পারছি। তার মানে এই দুদিনের এই যে কম্বাইন্ড কোর্স আমাদের জীবনটাকে শুধরে দিতে পারে, মারাত্মকভাবে জীবনটা পাল্টে দিতে পারে আমাদের। শেখার পর কিন্তু সে এখান থেকে প্রফেশনালি কিন্তু মুভমেন্ট করতে পারে, প্রফেশনালি সে করতে পারে সব দিক দিয়ে, তার যে টাকাটা সে খরচা করলো তার দ্বিগুণ হয় তার কাছে ফিরে আসে, তার কারণটা যে এমন তো নিজের কাছে ফিরে আসে, নিজের যেটা বিষয় খুব একটা ভালো কথা হলো প্রফেশনালি, বদলে কথা মানে কি, মানে এই যে আমরা কিছু প্রবলেম হলে জ্যোতিষের কাছে যাচ্ছি, তান্ত্রিকের কাছে যাচ্ছি, আংটি পরে নিয়েছি, তাবিজ কবজ, আপনি যখন এই কোর্সটা করবেন আপনি তান্ত্রিক জ্যোতিষী হয়ে যাবেন, সত্যি কথা, কিছু নয়, তখন দেখবেন আপনার কাছে লোকরা আসছে যে আমার এই প্রবলেম দাদা তুমি ঠিক করে দাও, তার সেই ক্ষেত্রে কিন্তু প্রফেশনালি তুমি কিন্তু কাজটা করতে, তার জন্য কিন্তু কোনো লাল কাপড় কালো কাপড় পরার দরকার নেই, হ্যাঁ এই পোশাকেই চলবে, এই পোশাকে বিছানায় বসে, নিজের ঘরে বিছানায় বসে, একদম ঠিক কথা, আমরা প্রচুর করেছি এরকম, প্রচুর করেছি, কি করেছি, নেশা, আজকালকার যুব সমাজে নেশা হচ্ছে সাংঘাতিক, নেশা, ড্রাগ, গাঁজা, মদ, অ্যালকোহল, তো মদ তো বিশ্বজিৎ আমরা প্রচুর করেছি, উদাহরণ দিতে গেলে 25 মিনিটের প্রোগ্রাম শেষ হয়ে যায়, একদম। আমি আজ জাস্ট টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আচ্ছা, আমার একটু জানার আছে, আমারই এক খুব কাছের মানুষ আপনাদের কাছে রিকোয়েস্ট রেখেছে এই অসুখটা সম্বন্ধে, সেই বহুদিন ধরে আক্রান্ত, তার 45 বছর বয়স, মহিলা একজন, ভার্টিগো। এটা খুব ভালো একটা, দিনের পর দিন তার মাথা ঘোরা এবং সে বাথরুমে প্রায় বছর চারেক হয়ে গেল, ভার্টিগোর মাথা ঘোরাটা এমন হয় হাজার টাকা খরচা হয়ে গেছে কিন্তু, আর মুঠো ওষুধ বিন্দু মাত্র কিন্তু সুরাহা হয়নি। মানে আমরা একটা জায়গা ট্রিটমেন্ট করতাম, তার ভার্টিগোর চূড়ান্ত পর্যায়ে, ভার্টিগো তো তাও ঠিক আছে, মাথা ঘুরছে, বমিও পায়, সাংঘাতিক, হ্যাঁ, ঘাটটা না ঠিক মানে অদ্ভুত এরকম করে ঘুরে যেত, ও বাবা, হাত দিয়ে আবার অনেক ঠিক করতে হতো, কি সাংঘাতিক, আবার মাঝে মাঝে হাত, এইটা আমি মানে নিজে থেকে ঘুরে যাচ্ছে, আবার হাত দিয়ে এটাকে সোজা করে আনলো, আবার ঠিক হলো, আবার কিছুক্ষণ, আবার 2-3 মিনিট, আবার ঘুরে গেল, এইভাবে ওনার অবস্থা, এই পুরোটা। তো সেই মানুষকে আমরা ট্রিটমেন্ট করেছি, আচ্ছা, সেই মানুষকে ট্রিটমেন্ট করেছি, মানে অদ্ভুত ভাবে রেজাল্ট পেয়েছি, যে সেখান থেকে যারা এত বড় বড় জায়গায় গেছে, ভেলোর সব ঘুরে এসেছে, সেখান থেকে রেজাল্ট পেয়েছি। তো বিষয়টা হচ্ছে যে সব থেকে ক্রিটিক্যাল ডিজিজগুলো যদি থাকে সেগুলো নিয়ে আমাদের কাছে আসুন। এত বড় কথা এখানে বসে অংশুমান স্যার এবং বিশ্বজিৎ স্যার বলছে যে যত ক্রিটিক্যাল অসুখই হোক না কেন সেগুলো নিয়ে আমাদের কাছে আসুন, মানে অংশুমান স্যার এবং বিশ্বজিৎ স্যার। তবে একটা কথা বলতে চাই, একটু সময় দিতে হবে, অবশ্যই, যেটা 10-15 বছরের রোগ এসে বললেন 5 দিন 7 দিনে সারিয়ে দিন, সেটা সম্ভব নয়, কারণ সারাবো তো আমরা নয়, সারাবেন আপনি, আপনার রোগ হলে আপনি সারাবেন, না হলে আমরা পরিবারে কারো হলে আপনি তার উপরে অ্যাপ্লাই করবেন, আমরা শেখাবো একেবারে। কিন্তু কথাটা হচ্ছে যে 3 থেকে 6 মাস যে কোনো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে এই টাইমটা দিতেই হবে 3 থেকে 6 মাস পুরোপুরি সাথে, তার আগে রিয়াল বুঝতে পারবে, তার আগে থেকে রেজাল্ট বুঝতে পারবেন, মোটামুটি 20 থেকে 25 দিন পর থেকে কিন্তু রেজাল্ট, এবং প্রথম দিন থেকে রেজাল্ট বুঝবে, যেদিনকে আমাদের কাছে ক্লাস করতে আসবে, যাদের ছোটখাটো কিছু প্রবলেম হয়েছে, খুব বেশি প্রবলেম হলে সেখানকার ভাইব্রেশন সে ফিল করতে পারবে, কিন্তু এখন যে আর ইনসুলিন সে 5 বছর ধরে দিচ্ছে, সে যদি মনে করে প্রথম দিন এসে না, এটা সম্ভব না, এটা ম্যাজিক নয়, ওই তন্ত্র প্রক্রিয়াটা চালাতে হবে নিজের শরীরের প্রতি। তন্ত্র মানে কি, তান মানে কি শরীর, আর তন্ত্র মানে ত্রাণ, শরীরকে যে ত্রাণ করে সেই হচ্ছে তন্ত্র। মন্ত্র কি, মনকে যে ত্রাণ করে, শরীরকে যে ত্রাণ করে, মনকে ত্রাণ করে, সেই তন্ত্র মন্ত্র নিয়ে কিন্তু এটা কাজ, রেকি এবং অ্যাঞ্জেল এবং ওয়াটার থেরাপি, এটা খুব ভাইটাল জিনিস ওয়াটার থেরাপি, মানে এত সুন্দর ওয়াটার থেরাপি দিয়ে অনেক এত ভালো ভালো কাজ করা যায়, ইভেন কি পর্যন্ত চাকরি হচ্ছে না, এই অ্যাস্ট্রোলজিক্যাল প্রবলেম ওয়াটার থেরাপি দিয়ে করা যায়। একটু আমার বন্ধুদের যদি বলেন ওয়াটার থেরাপি যেরকম, হ্যাঁ, একটা গ্লাসে জল, ওয়াটার থেরাপি কি, আমি যে অ্যাফার্মেশনটা দিচ্ছি সেই আপনার অ্যাকচুয়ালি জলের একটা নিজস্ব একটা মেমোরি থাকে, সেটা আমরা পজিটিভ যদি আমরা থিঙ্কিং করি, সেটা কিন্তু জল রিসিভ করতে পারে, আচ্ছা, সেই জলটা যদি আমরা খাই বা অ্যাপ্লাই করি, তাতে কিন্তু কাজ হবে। কিন্তু তার আগে কি করতে হবে, দুদিনে ক্লাসটা করে পাওয়ারটা নিতে হবে, পাওয়ার যদি না নেন তাহলে কাজটা হবে না, কারণটা হচ্ছে পুরোপুরি হবে না, তার কারণটা হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে 7টা চক্র আছে, আমি চক্রের ছবিটা ক্যামেরার মধ্যে দেখাতে বলবো আরেকবার, আমাদের মধ্যে 7টা চক্র আছে, সমস্ত শক্তি কিন্তু আমাদের ওই চক্রের মধ্যে রয়েছে, আমরা যা ভিজুয়ালাইজ করছি পুরো ব্যাপারটা উনি নিয়ন্ত্রণ করছেন, আমরা যা ভিজুয়ালাইজ করছি, আমরা আগামীকাল যা হতে চাইছি, যা ভাবতে চাইছি, সেই চক্রে এনার্জি উপর দাঁড়িয়ে আছে। যদি সেই এনার্জিটাকে বুস্ট করতে পারি, যদি প্রায় বলো বুস্ট আপ করা, যদি এম্পাওয়ার করতে পারি এনার্জিটাকে, তাহলে কিন্তু আমরা সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পারি। একদম। আর সেই এম্পাওয়ারটা করছে
এই বৌদ্ধিক তন্ত্র রেকি আর জিন তন্ত্র অ্যাঞ্জেল, এই এর মাধ্যমে এটা কিন্তু একদম। সুতরাং সেই জায়গা দাঁড়িয়ে অ্যাস্ট্রোলজিক্যাল যেগুলো প্রবলেম, ওয়াটার থেরাপি দিয়ে তো সবকিছু করা যায়, যেটা বিশ্বজিৎ বলছিল। তাছাড়াও যদি ওয়াটার থেরাপি নাও করি, ধরো ওয়াটার থেরাপি ওটা শিখিয়ে তো দেওয়া হয়, ওয়াটার থেরাপি করবো শুধুমাত্র তুমি মন্ত্র প্রয়োগ করবো, তার দ্বারা আমি কি করতে পারি, তার দ্বারা চাকরি হচ্ছে না, কেরিয়ারকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারছে না, বা আমি যা চাকরি করছি আমার যোগ্যতা ছিল আরো ভালো চাকরি করা, বা আমার এটা তো একটা সাংঘাতিক পয়েন্ট, আমার যোগ আছে বিদেশ ভ্রমণ, আমার যোগ আছে বিদেশ ভ্রমণ, কিন্তু সেটা হচ্ছে না। এরকম অনেকে রয়েছে, বিয়ে হচ্ছে না, সম্বন্ধ ভেস্তে যাচ্ছে, হ্যাঁ, তো বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে। তো এই সব প্রবলেমের ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে এই দুদিনের কম্বাইন্ড কোর্স আমাদের জীবন একেবারে পাল্টে দিতে পারে 100%। তবে এই কোর্সটা করার পর প্রত্যেকদিন 30 থেকে 40 মিনিট কিন্তু আমাকে সেই প্র্যাকটিসটা রাখতে হবে, যে আমি দুদিনের কোর্সটা করে বাড়ি চলে এলাম, গল্প শেষ, তা কিন্তু নয়। প্র্যাকটিসটা ছবি দেখাতে বলবো, যে প্র্যাকটিসটা কিছুটা ছবি দেখি আমরা, প্র্যাকটিসটা কিন্তু কিচ্ছু নয়, হাত দিয়ে এনার্জিটা ফ্লো হবে, আমি আমার শরীরে টাচ করবো বিভিন্ন জায়গায়। কোথায় টাচ করবো এখান থেকে দর্শক বন্ধু বলছি না, সিক্রেট একদম। তার কারণটা হচ্ছে যে অনেকেই দেখছে তো, শুধু আপনারা নতুন না, অনেকে যারা দেখছেন, অনেক আমরা এটা কিন্তু সম্পূর্ণ নতুন রিসার্চ করে বের করেছি ব্যাপারটা। অনেক রেকি মাস্টাররা দেখছেন যেটা আমাদের অলরেডি কিন্তু ডুপ্লিকেট করতে শুরু করেছে, এটাই নিয়ম। তো সেটা কিন্তু আমরা অন ক্যামেরার জন্য বলবো না, এমন কিছু বিশেষ জায়গায় টাচ করতে হয়, যেটা রেকি ফার্স্ট ইয়ার শিখেছেন যে 24টা পয়েন্ট ওসব ব্যাপার নেই, কিন্তু ওই 24টা পয়েন্ট 1.5 ঘন্টা ধরে প্র্যাকটিস, একেবারে অনন্য ধারা, একেবারে অনন্য ধারার এই দুদিনের কম্বাইন কোর্স, যারা করেছেন তারা জানেন, যারা করেছেন তারা জানেন, ভীষণ মজা, মানে হাসতে হাসতে খেলতে খেলতে যাকে বলে করা, তাহলে এবং শরীরের মধ্যে এত সুন্দর একটা এনার্জি ভাব প্রবাহিত হয়, এবং সেই এনার্জিটা যখন আপনারা তো নিজেরা যখন শিখতে আসবেন তখন আপনারা উপলব্ধি করতে পারবেন, পাশাপাশি যখন যাকে দেবেন সে অদ্ভুত আছে, যে ডিসটেন্সও দেন না, দূরবর্তী মাধ্যমে যদি আমরা অ্যাপ্লাই করেন, সে বলে কি একটা যেন এনার্জি আমার মধ্যে ফ্লো করছে, যে ওই যে ডিসটেন্সে হচ্ছে কাজটা। আচ্ছা, তাহলে এই যে ভার্টিগোর আমার বন্ধুর কথা বললাম, তা ও যদি ডিসটেন্সে এই ব্যাপারটা নেয় তাহলে তো পুরোপুরি কিওর হয়ে যাবে। 100% ডিসটেন্সে নেওয়া মানে আমরা তো এখন এই মুহূর্তে ট্রিটমেন্ট করি না, আমরা এখন শেখাই, তো ডিসটেন্সে তাকে এই কোর্সটা করতে হবে করে তাকে নিজের উপর অ্যাপ্লাই করতে হবে। ভার্টিগো 3 থেকে 4 মাসের মধ্যে পুরো সেরে যাবে একদম। তো সুতরাং আমি জানি আমার সেই কাছের মানুষই শুনছে এই অনুষ্ঠান, তো একেবারে নিশ্চিন্ত, কারণ এই যে মাথা ধরার কারণে দিনের পর দিন তাকে বিছানায় শুয়ে থাকতে হয়, সেখান থেকে কিন্তু তিনি বেরিয়ে আসতে পারবেন। বা এরকম আমার অনেক বন্ধু রয়েছেন যারা এই ভার্টিগোর উৎপাতে ভীষণ রকম ভুগছেন, ভার্টিগো নিয়ে ভুগছেন। ভার্টিগো স্পন্ডাইলাইটিস ভয়ঙ্কর ভাবে স্পন্ডাইলাইটিস হয়, একদম। তারপরে অ্যাঙ্কোলিসিস স্পন্ডাইলাইটিস, মানে তো অনেক তো ভাগ আছে, একদম। আর্থ্রাইটিস যন্ত্রণা, হ্যাঁ, মানে রিউমাটয়েড আর্থ্রাইটিস মানে তো আরো ভয়ঙ্কর, যাকে বলে আমরা গেটে বাত। তো এইসবগুলো মানে পঙ্গুত্ব থেকে নিয়ে যায় মানুষকে, তো এগুলো থেকে 100% কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করে বেরিয়ে আসা যায়। তাহলে সেই আবারও ঘুরে ফিরে ওই একটা কথাতেই যাব, আমরা করব দুদিনের কম্বাইন্ড কোর্সটা, এবং অবশ্যই যোগাযোগ করব রেকি মাস্টার এবং মাইন্ড ট্রেনার অংশুমান ভট্টাচার্য, এবং রেকি মাস্টার এবং মাইন্ড ট্রেনার বিশ্বজিৎ দাসের সঙ্গে। যেরকম হাজার হাজার মানুষ করছেন, ঝাড়খণ্ডে অবধি তারা চলে গেছেন, সেখানকার মানুষ যোগাযোগ করেছেন, সেখানে গিয়েও কিন্তু তারা একটা করে এসছেন, কি বলবো, ওয়ার্কশপ করে এসছেন, সেখানেও বহু মানুষ কিন্তু এই ওয়ার্কশপে যোগদান করেছিল, এবং আগামী দিনে যারা ডেকেছিলেন তাদেরকে, আমাদের এই দুজন মাস্টারমশাইকে মানে রেকি মাস্টারকে ডেকেছিলেন, তারা কিন্তু ওখানে রীতিমতন একটা সেন্টার খুলছেন যাতে ঝাড়খণ্ডের মানুষরা ভীষণভাবে উপকৃত হন। কেননা এমন মানুষ রয়েছেন, সত্যি কথা, তাদের পক্ষে কলকাতায় উত্তরপাড়ায় দমদমে ক্লাসে আসা সম্ভব নয়, সেই কারণে তাহলে একটাই আমাদের প্রাপ্তি যে অনেক দূর কিন্তু ব্যাপারটা ছড়িয়ে গেছে। যে আগে যেমন রেকি নিয়ে যারা এর আগে প্রোগ্রাম করেছে বহু রেকি মাস্টার, যারা শরীর মন নিয়ে কথা বলেছে, কিন্তু পরীক্ষায় কোশ্চেন কমন পাওয়া, আচ্ছা, এই ব্যাপারগুলো অদ্ভুত অদ্ভুত ব্যাপারগুলো এটাও হয়। আগামী দিন আমি কি পরীক্ষা যে দিতে যাচ্ছি, আমি আমার যাতে রেজাল্টটা ভালো হয় সেরকম কিছু প্রোগ্রামিং করা, সেখানে এনার্জি পাঠানো হয়, কোশ্চেন কমন। কিন্তু যে সেটা ফেল করতো, সে ফার্স্ট হবে না বলে পাস করে যাবে, কিন্তু পাস করে যাবে। ব্যাপারটা না, যে হয়তো 30% মার্কস হতো, তাকে হয়তো সেই এনার্জি প্রয়োগ করে 50% তে আনা যাবে, তাকে 90 পাওয়া যাবে না। কিন্তু যে ছেলেটা 60 কি 70 পাচ্ছে, সে কিন্তু 90 দিকে এগোতে পারে, সে 90 দিকে এগোতে পারবে। এনার্জিটা কি হয়, আর একটু এগিয়ে দেয়,
ধাক্কা মেরে একদম এনার্জি এগিয়ে দিচ্ছে আমাদেরকে একদম একদম যে কোনো কিছু ক্ষেত্রে। যেমন এই পরীক্ষার ক্ষেত্রে বললাম, তখন বিয়ে হচ্ছে না, দীর্ঘদিন ধরে সম্বন্ধ কথা কিছু করে বলতে বলতে ভাটিয়ে কথা আনলে নেশার কথা যেটা বলছিলাম, নেশার কবলে পড়ে মানুষের কি অবস্থা হচ্ছে, সাংঘাতিক একটা পরিবার ছারখার হয়ে যায়। রিহাবে বহু ছেলে গেছে, কিন্তু আমরা নিজেরা জানি কোনো কাজ হয়নি, ফিরে এসে আবার এইটাই আমি বলতে যাচ্ছিলাম, ফিরে এসে আবার শুরু করে দেয়। কিন্তু আপনাকে লজিকটা বুঝতে হবে যে রিহ্যাবে আমি যে ছেলেকে পাঠাচ্ছি, কিন্তু সে নেশাটা শুরু করলো কেন? আইদার সঙ্গদোষ, আইদার মেন্টাল ডিপ্রেশন, চাকরি পাচ্ছে না, পরীক্ষা মানে সেরা মনের মতো রেজাল্ট করতে পারছে না, এই ব্যাপারগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে নেশা করবে না, কোনোদিনই সে নেশা করতে পারবে না, কখনোই নেশা করবে না। কিন্তু তা না করে আমরা তাকে কি হচ্ছে, এমন একটা ওষুধ দিচ্ছি, রিহ্যাবে গিয়ে খাওয়াচ্ছি, তার মধ্যে বৃক্কের সৃষ্টি হচ্ছে, সে কিছুদিন নেশা থেকে বিরত থাকছে, আবার এসে শুরু করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা নয় একটা পর্ব গেল, কিন্তু যেটা আমি শুনছিলাম যে বিয়ের ক্ষেত্রে বারবার এরকম সম্বন্ধ ঠিক হয় কিন্তু সেই সম্বন্ধ ভেঙে যায়, তো এটাও কি আমার এই কম্বাইন্ড কোর্সের মধ্যে পড়ছে? একদম। এবং শুধু তাই নয়, আমি যদি প্ল্যান করি, এটা হয়তো দর্শক বন্ধুরা খুব অবাক হবেন, আমরা যদি সেভাবে প্রোগ্রামিং করি, প্ল্যান করি, কোন এরিয়া জুড়ে, আচ্ছা মানে আমি যদি বর্ধমান থাকি, আমি যদি মনে করি আমি পাত্র চাই হাওড়া বা লিলুয়া, সেই এরিয়া জুড়েও আমি কিন্তু এটা করতে পারি। এটা পসিবল? এটা পসিবল, এটা কিন্তু করতে পারি আমরা। প্রতি পদে পদে চমক। এইটা প্রোগ্রামিং এ হয়, 100% হয় এটা এরিয়া ধরে। এবং শুধু এরিয়া ধরে না, আরো অবাক করার কথা বলছি, আমি যদি মনে করি ভালো চাকরিওয়ালা, ভালো ব্যবসাওয়ালা পাত্র আমার দরকার, এবং কোন এজের মধ্যে, আচ্ছা সেটাকেও কিন্তু আমি ফোকাস করতে পারি। মারাত্মক ইন্টারেস্টিং। যেমন আমি পরীক্ষা ক্ষেত্রে বললাম, তেমনই ঠিক আমি এইভাবে কিন্তু আমি আমার বিয়ের ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাপ্লাই করা যায়। তেমনই হচ্ছে আমার অবাধ্য সন্তান, যে আমার কথা শুনছে না, মা বাবার কথা শুনছে না, আর এখন তো প্রচন্ড রকম অ্যাগ্রেসিভ, মোবাইল নিয়ে বসে আছে, দিতেই হবে, তাকে আমি কিন্তু শান্ত করতে পারি সম্পূর্ণ। তেমনই হচ্ছে ঋণ হয়ে গেছে, আগের দিন বিশ্বজিৎ বলেছিল, বলো ঋণের ব্যাপারটা কি? ঋণ, তার প্রচুর টাকা ঋণ হয়ে গেছিল তোমার ব্যবসা করতে গিয়ে, আটকে গেছিল প্রচুর, সেটা এটা অ্যাপ্লাই করে সে কিন্তু এখন ঋণ মুক্ত। মারাত্মক চমক একেবারে, মানে আমাদেরকে আরো অনেক রকম ইন্টারেস্ট গ্রো হয়ে গেল একদম একেবারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, চাকরির ক্ষেত্রে যেটা বলছিলাম আমি এতক্ষণ ধরে, যেটা বললো বিশ্ব বললো, ছোট্ট অ্যাপ্লাই করেছিল একটা দোকানে, দোকানদার সেরকম ওষুধের দোকান চলছে না, একটা অ্যাপ্লাই করা হয়েছিল, এক সপ্তাহ মধ্যে তার দোকান কিন্তু আবার একটা জায়গায় এসেছে। আসলে ব্যাপারটা পুরোপুরি স্পিরিচুয়াল এবং সায়েন্টিফিক ওয়ে, তো অবশ্যই পুরো সায়েন্টিফিক ওয়ে এবং স্পিরিচুয়াল, যার জন্য এত দ্রুত কাজ পাওয়া যাচ্ছে। আগে যে স্পিরিচুয়াল যা শ্রীরামকৃষ্ণ দেব, স্বামী বিবেকানন্দ যা বলে গেছে, সায়েন্স কিন্তু এখন বলছে সত্যি, তারা কিন্তু আজ থেকে 150 বছর আগে বলে গেছে। এই যে কোয়ান্টাম ফিজিক্স, এটা নিয়ে কিন্তু তারা অনেক আগে বলে গেছে, আজকে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে লাফালাফি হচ্ছে। তো বিষয়গুলো কিন্তু সবকিছু এনার্জি, সবার মূল হচ্ছে সাউন্ড, আর সাউন্ড ভাইব্রেট করে এনার্জির মাধ্যমে। এই পার্টিকেলস গুলো আছে না, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এবার সায়েন্সের কথাটা বলি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই পার্টিকেলস গুলো আছে, এগুলো কিন্তু মুভমেন্ট করে কিন্তু এনার্জির দ্বারা। এনার্জি ছাড়া কিছু কোথাও কিছু নেই, মানে এনার্জি ছাড়া আমরা শেষ। এবং এই যে আমার যে এই যে গ্রহগত যে প্রবলেম, যার জন্য যে বিয়ে হচ্ছে না, সময়, এগুলো তো সম্পূর্ণ গ্রহগত মানে কি, বৃহস্পতি গ্রহ খারাপ, কথা বলছি, মঙ্গল গ্রহ খারাপ, তা নয়, ওই গ্রহের এনার্জিটা আমার বডি মাইন্ড রিসিভ করতে পারছে না ঠিক মতন, যে কারণে আমার কিন্তু ওর ভালো প্রভাবটা নিতে পারছি না, খারাপটা আমার মধ্যে চলে আসছে। এক্সিলেন্ট। এই যে আমাদের 7টা চক্র, 7টা গ্রহ, 7টা চক্র, 7টা গ্রহের কিন্তু রিপ্রেজেন্ট করছে। একদম, সেটা পরের দিন একদিন আমরা সময় পেলে, আজকে সময় অসাধারণ। আমার বন্ধুদের কিন্তু অনেক কিছু জিজ্ঞাসা রয়ে গেল, আমি এই মুহূর্তে বুঝতে পারছি, কারণ অনুষ্ঠানটা সত্যি কথা আমাদের 25 মিনিট শেষ, আরো অনেকক্ষণ চললে আমরা ভালো হতো, কিন্তু বন্ধুরা আপনারা চিন্তা করবেন না, অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে তো কি হয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন রেকি মাস্টার অংশুমান ভট্টাচার্য এবং রেকি মাস্টার এবং মাইন্ড ট্রেনার বিশ্বজিৎ দাসের সঙ্গে, এবং এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসুন। দুদিনের কম্বাইন কোর্সটা করুন, আরো ডিটেলসে জানুন, সেই কারণেই বলবো যোগাযোগ করুন, ফোন করুন, কথা বলুন। সবাই ভালো থাকবেন, পুজো আনন্দে কাটাবেন, আবার আমাদের দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সবাই ভালো কাটাবেন, পুজো ভালো কাটান।